আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাইকটা ঠিক আছে আজকে? আই হোপ ঠিক আছে, আমি জানি না, বোঝার কোনো ওয়ে নাই। আউটপুটে গেলে তখন বুঝতে পারবো। সো বেসিক্যালি আজকে ভাবছিলাম সকালবেলা থেকে শুরু করব। টুডে ইজ দ্য 15th অফ ডিসেম্বর। আগামীকাল বিজয়ের মাস, বিজয়ের দিন একটা। এক সেকেন্ড চাচা। সো বিষয়টা যেটা হচ্ছে, ঘটনাটা হচ্ছে, এগুলো এখন ঢুকামো কেমনে? আচ্ছা গাইস, একটু পরে দেখো। আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওয়েল গাইস, সরি ফর দি ইন্টারাপশন। অ্যাকচুয়ালি সকালবেলা যখন আজকে বাসা থেকে বের হই, তখন ভাবছিলাম ব্লগ স্টার্ট করব। প্রেস করলাম গোপ্রো, প্রেস করার পর দেখি ক্যামেরা অনই হয় না। দ্যাটস মিনস আমি চার্জ দিতে ভুলে গেছি রাতের বেলা। কাজ রাতের বেলা যখন দেখছি যে আমার ভয়েসের কোনো ক্লিপ নাই, কোনো সাউন্ড নাই, আমার মাথা মুথা গরম হয়ে গেছে। কি করব হয়তো ভয়েস ওভার দিয়ে দিয়ে আপনাদের জন্য ভ্লগ রেডি করা হলো। বাট আফটার দ্যাট যেটা দেখলাম যে এগুলো করতে করতে আমার গোপ্রোটা আমি চার্জ দিতে ভুলে গেছি, তাই আমি আর সকালবেলা ভ্লগ করতে পারিনি। তাই এখন 15ই ডিসেম্বরের সন্ধ্যাবেলা থেকে আমার আবার ডেইলি ভ্লগ স্টার্ট করে ফেললাম। আপনারা সবাই কেমন আছেন? আই হোপ ইউ গাইস আর ওয়েল অ্যান্ড গুড। এছাড়াও আজকে কিন্তু চারিদিকে আলোকিত থাকবে, জানেন? বুঝতে পারেন নাই? আচ্ছা আমি বলি, আপনি এর আগেও দেখতে পাবেন, আমার ব্লগে থাকতে পারে। 15 ডিসেম্বরের রাতে কিন্তু আমি সবসময় বের হই। যতই ঠান্ডা লাগুক, সরি গাইস। সো যতই ঠান্ডা লাগুক তারপরেও কিন্তু আমি বের হই আপনাদেরকে নিয়ে। যেটা হচ্ছে, ওই যে দূরে দেখা যায় খুব সুন্দর আলোয় আলোকিত করা একটা বিল্ডিং। 16 ডিসেম্বর বিজয়ের মাস। 15ই ডিসেম্বর রাত থেকে উদযাপন শুরু হয়ে যায় সব জায়গায়। সো ওয়াই নট ইন রনেশ? সো আমরা কিন্তু আজকে রাতে বের হব এশাকে নিয়ে। বিভিন্ন জায়গায় অনেক সুন্দর করে লাইটিং করে থাকে, সেই লাইটিংগুলো দেখার জন্যে আমরা বের হব। এবং অবশ্যই সাথে কিন্তু আপনারা থাকছেনই, আমার রনেশের মেম্বার আমার সাথে থাকছে। সো ততক্ষণ বন্ধু এনজয় করতে থাকুন রনেশ। অ্যান্ড ইন দ্য মিন টাইম আমার কাছে কিন্তু বেশ কিছু ইয়ামাহা ব্র্যান্ডের জ্যাকেট এসেছে, যে জ্যাকেটগুলো আমি সেল করছি। আপনাদের মতন যারা সাবস্ক্রাইবার আছেন, পরিচিত ভাই ব্রাদার আছেন, সবাই এসে কিন্তু নিয়ে যাচ্ছে আমার কাছ থেকে। সো এরকম একটা জ্যাকেট এখন ডেলিভারি দিতে যাবো। এক বড় ভাই আছেন, প্রিন্স ভাই ওখানে যাচ্ছি এখন। সো ততক্ষণ মধ্যে সাথে থাকুন, এনজয় করতে থাকুন রনেশ, এবং আমরা যানজটটা পার করে নিই, তারপর আবার কথা বলবো আপনাদের সাথে। এবং ইন দ্য মিন টাইম একটু চেক করে নিই যে আসলে আমার ভয়েস যাচ্ছে কিনা। ওকে, ইয়েস, সাউন্ড আছে, সাউন্ড পাচ্ছি, দেখা যাচ্ছে। ওকে, গুড। ওয়েল ফাইনালি আমি চলে আসছি। অ্যান্ড প্রিন্স ভাইকে ফোন দিব একটা, দেখি প্রিন্স ভাই কই আছে, কি বলে। ঝটপট দৌড়াতে আস্তে আস্তে রাস্তাটা পার হই, যেহেতু এখানে কোনো ওভারব্রিজ নাই। তো সেক্ষেত্রে ভাইয়া আসসালামু আলাইকুম। রোহান ভাই, আমি আপনার মার্কেটের ঠিক নিচে, মানে সিঁড়ি এখানে দাঁড়ায় আছি। হ্যাঁ হ্যাঁ, মার্কেটের সিঁড়ি। আচ্ছা, ওকে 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 ওকে। Well, let's go. অলরাইট গাইস, সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আছি হচ্ছে শিকদার অপটিক্স অ্যান্ড ওয়াচ। এইখানে হচ্ছে আমাদের প্রিন্স ভাই আছে। প্রিন্স ভাই ইজ দ্য ওনার, এবং এইখানে কিন্তু ওনাদের ওয়াচ থেকে শুরু করে সানগ্লাসেস, মাই মোস্ট ফেভারিট আইটেমস দেখতে পারেন। আমি একবার এক ধরনের সানগ্লাস পরি, সো সানগ্লাস এভরিথিং কিন্তু পাবেন। এবং এইখানে আছে হচ্ছে প্রিন্স ভাইয়া। সো যারা সানগ্লাস কিনতে চান, ওয়াচেস নিতে চান, অবশ্যই ভাইয়ার এখানে চলে আসবেন, শিকদার অপটিক্স। আপনারা সবাই জানেন শিকদার অপটিক্সের ব্যাপারে, নতুন করে বলার কোনো কিছু নাই। ভাই আসি তাহলে, আল্লাহ হাফেজ, দেখা হবে, ফোন দিন। ওকে, সো এই ছিল
প্রিন্স ভাই সুবাস্ততে, তাদের একটা ব্রাঞ্চ এখানে, তাদের আরও বেশ কয়েকটা ব্রাঞ্চ আছে, লাইক বসুন্ধরা থেকে শুরু করে আপনার আরেকটা কোনটা মানে নিউ মার্কেট এরিয়া, সব জায়গায় আছে। বাই দ্য ওয়ে, এখন দেখার বিষয় আমার বাইকটা কি আছে। বাইক দেখতে পাচ্ছি, আই মিন স্কুটার দেখতে পাচ্ছি, স্কুটার আছে। হেলমেট কি আছে? হেলমেটের সাথে রেখেছিলাম এশার হ্যান্ড গ্লাভস, সব কি আছে? কোয়েশ্চেনস অ্যান্ড কোয়েশ্চেনস। এখন পর্যন্ত দেখতে পাচ্ছি এভরিথিং ইজ ফাইন অ্যান্ড কুল। ওকে, যাক, কিছু হারায় নাই। আই ওয়াজ টেন্স অ্যাকচুয়ালি, বিকজ অনেকক্ষণ টাইম স্পেন্ড করা হয়ে গেছে ওনার সাথে এখানে। এখন সময় এশাকে পিক করার। মাম্মু, এশাকে পিক করবো, এশাকে পিক করে নিয়ে চলে যাবো ঘুরতে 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 কোনো একটা জায়গায়। এদিকে কোনো গলি আছে যেটা দিয়ে ঢুকতে পারবো? ওহ, এটা ছিল তো, এই গলিটাতে চলে যেতে পারতাম, তাহলে এটা দিয়ে যাই। ওকে, দেখা হচ্ছে আবার পরে গিয়ে আপনাদের সাথে, সবার সাথে। চলছে গাড়ি, যাত্রাবাড়ি না, অন্য কোনো বাড়ি। আমার পেছনে উঠে পড়েছে আমার সহধর্মিনী, আপনাদের একমাত্র এস। স্কুটার চলছে 75, 70, 80, না 80 না, 67, 63, 60, 54 কিলোমিটার স্পিডে। প্রচণ্ড জ্যাম অ্যাজ ইউজুয়াল, কালকের মতন। তারপরে জ্যামের মধ্যে দিয়ে বের হয়ে যেতে হচ্ছে। আরেকজন ভাইয়া আছেন যিনি ওয়েট করছেন, উনি আসলে ইয়ামাহা জ্যাকেট কিনবে, সো উনি আমার জন্য অপেক্ষা করছেন। নোমান ভাই আছে থাকার কথা, দেখি রাইডিং পার্টনারকে পাই কিনা। বাই দ্য ওয়ে, আমার রাইডিং পার্টনার কিন্তু বিয়ে, সো সবাই নোমানকে বিয়ের শুভেচ্ছা জানান। তার আগামী 20 তারিখে বিয়ে। আমার বিয়ে না তো, তাই ইনভাইট দিতে পারলাম না, নোমান ভাইয়ের বিয়ে। ঠিক আছে, আপনারা দোয়া করেন, তাহলেই হবে। এই হচ্ছে অবস্থা। চলে যাচ্ছি 60 ফিটে। আজকে কিন্তু 15 ডিসেম্বর, আমরা কিন্তু রাতের বেলা লাইটিং দেখতে বাইর হব। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের ছেড়ে কোথাও যাবেন না। এবং আরও যদি সাথে থাকতে চান, অবশ্যই রনেশকে সাবস্ক্রাইব করতে হবে। ওয়াও, গুড লাক। কোনো ভিড় পাইলাম না, এক টানে চলে আসলাম। এখন কাচকুচ সিগন্যাল দিয়ে টিয়ে বেরোয় যাও। কাচকুচ। স্কুটারটা ভালো চলে ভাই, কে বলে স্কুটার জোরে চলে না? 110 সিসির স্কুটার দেখতে পাচ্ছেন কিভাবে করে নিয়ে বের হয়ে যাচ্ছি, ফাই করে। হ্যাঁ, অ্যাক্সেলারেশন দিলে একটু কম গতি আসে, বিকজ ইটস 110 সিসি অ্যান্ড ইট মেক সেন্স ম্যান। এটাই সায়েন্স, খুব ইউজ করতেছে আজকাল এই ওয়ার্ডটা। ভাইয়া, সরি আপনাকে অনেকক্ষণ ওয়েট করাইছি। এখন সময় রাত বেজে 9:45। আমরা এখন পার হচ্ছি শ্যামলী এরিয়া, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুল, গণভবন। ক্ষুধা লাগছে প্রচণ্ড, আগে একটু ডিনার করে নিব, এরপর আমরা লাইটিং দেখতে বের হয়ে যাব। আজকে কেন জানি খুব ক্ষুধা লেগে গেছে, বুঝলাম না খেলো কি, যাবো না দাঁড়াবো বুঝলাম না তো। একতালে বাইরে হয়ে চলে গেলাম, বিষয়টা কেমন হয়ে গেল না? সব এলো পাথারি, যেতে পারবো না। ধানমন্ডির গ্যাঞ্জাম আমার জীবনে শেষ হবে না। দেখেন কি অবস্থা।
The place that never sleep, it's ধানমন্ডি। যাবো একটু আনাম র্যাঙ্কসে, অনেক ধরনের শর্মা হাউসে যাই না, একটু পিজা পাস্তা খাবো। অলরেডি লেট নাইট হয়ে যাচ্ছে, খোলা থাকে কিনা তাও জানি না, প্রচণ্ড ভুক পাইছে। অনেকদিন পর শর্মা হাউসে, অনেকদিন পর শর্মা হাউস, শর্মা হাউস। দেখো ঢুকতে দেয় কিনা, বন্ধ হয়ে যেতে পারে। আফটার আ ভেরি লং টাইম অ্যাট দিস ব্রাঞ্চ অফ শর্মা হাউস। আগে একসময় এখানে প্রায় আসতাম, প্রায় বছরখানেক পরে আসলাম শর্মা হাউসটাতে। Let's sit here. মজার খাবার, অনেক মজার পাস্তা পাস্তা আখরি পাস্তা। আখি পাস্তা খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। চলো let's go out. মিশন ইম্পসিবল 3 দেখতেছিলাম, পাস্তা আর পিৎজা খাচ্ছিলাম। নাইস পেস্ট্রি, খালি খাবারের দিকে খালি লক্ষ্য যায়, এদিকে এদিকে। ভাল লাগে, মার্কেটটা একদম বন্ধ, নীরব, দেখার কেউ নাই, বলার কেউ নাই। আমরা ওই লিফটটা দিয়ে আসছিলাম, রাইট? খুব সুন্দর লাগে বিয়ে বাড়ি দেখতে। এদিকে হ্যালো, হেলমেট খুলতে পারবো না, হেলমেটের নাম লেখা আছে, দেখে নাও। না নামলে তো হবে না। আরে আমার ভাবি কি অবস্থা? টিকটক সারাদিন টিকটক দেয়। কি খবর? এই তো ভালো। টিকটক দেখে হ্যাঁ চলো বাসায়। হ্যাঁ এই রোডে, কিন্তু এখন এই যে সামনে এই বাসে নিয়েছে। হ্যাঁ এই পাশে এই পাশে আমি ওকে বলতেছিলাম যে কি সুন্দর রাস্তাটা, খুব ভালো লাগতেছে। এই রাস্তা দিয়ে আমি সাইকেলিং করি। আমি বাহ, সাইকেলিং করে দেখে হচ্ছে যে আমার এই সমস্ত সাইকেল চালাতে মজা। আমি তো আমি তাও না কি পারি আমি বলি, আমি না বাইকে চড়ে স্টার্ট দিয়ে দিলে পারি, তাছাড়া পারি না। তুমি একদিন ইয়ে করো, ওয়ারেতে আইসো। আমি আরো ছিলাম এবার অনেক কি করে যে দেখি সে বুঝে, বুঝছো? কক্সবাজার না আরো শিখেছিলাম। হ্যাঁ আমি খাওয়া বন্ধ করে দিই। আমি খাইছিও, বসে বসে দেখছে। ক্লান্ত লাগে না? ক্লান্ত লাগে না খাওয়া বাদ দিয়ে দিলে? হ্যাঁ ক্লান্ত লাগে না? শরীর দুর্বল লাগে না? আমি তো মাঝে খাই, পানি খাই, এই যে বাকি দুধ খাবো, আমি এমনি অন্য খাবার খেয়ে থাকে খাবার খাই। ডিম আর দুধ এভরিডে খাই। হ্যাঁ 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 আমি ওইরকম করি না, কয়দিন আমার ছেড়ে কি ভালোই লাগতেছে রাস্তাটাতে। চলো যাই, একদিন ইনশাআল্লাহ আড্ডা দিব, দেখা আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আসবো রে, কবে আসবো জানি না, হ্যাঁ একদিন হুট করে চলে আসবা ইনশাআল্লাহ।
ওরা সব পরে নেই, অনেক ঠান্ডা বাতাস। সরঞ্জাম পরো। মুখটুক দেখেন। এইটা খুবই ছোট থাকে এটা আমার শ্বশুর এগুলো হচ্ছে রোদের মধ্যে ভাই তুমি স্কুটার কিনে ফেলো একটা। স্কুটার কেনার ইচ্ছা অনেক আগে থেকেই বলতেছে, কিন্তু আমি পারি না তো ভালো করে, তাই না? আসো আসো ট্রেনিং এ Well, that was Mahi, one of our younger sister. ওর সাথে আসলে অনেকদিন পর রাস্তার মধ্যেই দেখা হইলো। সো আসলে পেছন থেকে দেখে আমরা কেউই বুঝি নাই এত রাস্তা এখান দিয়ে কোন মেয়ে সাইকেল চালায়। সাইকেল চালাতে ইউ হ্যাভ টু হ্যাভ আ প্রপার ড্রেস আপ, বাট ও তো ঘুরে ফেরা বেড়ার জামা পরে সাইকেল চালাচ্ছিল। এনিওয়েজ, ইট ওয়াজ নাইস মিটিং উইথ হার অ্যান্ড ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব। আমরা চলে যাব এখন লাইটিং দেখতে। কই যাওয়া যায়? ব্যাংকপাড়া মতিঝিলের দিকে যাই, গিয়ে দেখে আসি।